সবাইকে জানাই ঈদ মোবারক, আর আমার ফ্রেন্ড লিস্টে একজনকে জানাই আই লাভ ইউ। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। কত বোকা আমি, তোমাকে পাবো না জেনেও অন্ধের মতো ভালোবাসি। কাউকে কখনো জোর করে আটকে রাখা যায় না, হোক সেটা মানুষ কিংবা পশু পাখি। উন্মুক্ত জঙ্গলে তাকে ছেড়ে দিন, সে যদি আপনার হয় অবশ্যই আপনার খাঁচায় ফিরে আসবে। আইজ আমার তোমার প্রতি কোনো অভিযোগ নাই, আজ শুধু একটা কথাই জানতে ইচ্ছা করতেছে, ভুলটা কোথায় ছিল অতিরিক্ত ভালোবাসায়? চোখের পানি আর মনের কাহিনী সবাই বুঝে না। জানতাম এইবারের ঈদটা খারাপ যাবে, তাই বলে এতটা খারাপ যাবে সেটা জানতাম না। আমি আপনাকে মন থেকে চাইছিলাম বলে খুব যত্ন করে কষ্ট দিছেন, তবে এটা বলবেন আমারে ঠকাইয়া কি পাইছেন? কি ভাবছেন কথা বলা বন্ধ হয়ে গেলে আপনাকে ভুলে যাব? একটা কথা মনে রাখেন, ভুলে যাওয়ার জন্য আপনাকে ভালোবাসি না। যতদিন বেঁচে থাকবো সারা জীবন আপনাকেই মনে রাখবো। বিবাহিত নারীর মায়ের যে পুরুষ পড়ছে সে পুরুষে জানে ভালোবাসাটা কি ভয়ঙ্কর, ভালোবাসাটা কি তীব্র যন্ত্রণা দেয়। সেই শখের নারীটা অন্য কারো আদৌ তাকে ভালোবাসে সেই শখের পুরুষটা। আসলে বিবাহিত নারীদের প্রতি ভালোবাসা কমে না, কিছু কিছু ছেলেদের আছে, ছেলেরা তিলে তিলে ধ্বংস হইতে আছে। এসব বাদ দাও, বুঝছো ভাই, যে হারাই গেছে তো গেছেই, তাই নিয়ে কেউ কখনো ভাববো না। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের জিনিস কখনো নিজের হয় না। তোমরা পুরুষরা বিশ্বাসের অযোগ্য, আবারও প্রমাণ হলো পুরুষরা কোনোদিন এক নারীতে আসক্ত হয়ে থাকতে পারে না। আমাদের একসাথে অনেক পথ হাঁটার বাকি ছিল, আর আমাদের গন্তব্যটা অনেক দূরের ছিল। আফসোস, মাঝপথে তোমার অন্য কাউকে ভালো লেগে গেল। আমি হতাশার দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে রইলাম, তুমি একবারও পিছু ফিরে আমার দিকে তাকালে না। এমন ব্যবহার করলে হয়তো আমি কোনো কালেই তোমার আপন কেউ ছিলাম না। হারিয়ে গেলে তুমি অজানা গহীন বনে, অতীতের অতি যত্নের সেই মানুষটা আজ অন্য কারো শোনে। তবে জানো, এ মনে আজও কেউ আসতে পারেনি, আমি এ মনে আজও কাউকে আসতে দেইনি, কারণ এ মন আজও তোমারই অধীনে। আর ভবিষ্যতেও কেউ এ মনে দখলদারি করতে পারবে না, আমি দেব না কাউকে এই সুযোগ। তুমিহীনা অপেক্ষারত শূন্য মন পার করে দেব, কিছু মাস, কিছু বছর বা কয়েক যুগ। হ্যাঁ, তুমিও ভালোবেসেছিলে আর আমিও ভালোবেসেছিলাম, তবে আমি ভালোবেসেছিলাম তোমার থেকে একটু বেশি, তাই এখানে তোমার দোষ দেওয়া যাবে না, আমিই দোষী। তুমি বরং ভালো থেকো, নিজেকে ভালো রেখো, সর্বদা মুখে রেখো হাসি। আমার ভালো খারাপের খোঁজ রাখতে হবে না, ধরে নাও তোমার ভালো থাকাতেই এ অদম খুশি। যে চাইলো তারই হইলাম না, আর যারে আমি চাইলাম সে আমার হইল না। তুমি নিজের মুখেই বলেছিলে আমি তোমাকে ভালোবাসি নিজের থেকেও বেশি, আমি করে নিয়েছিলাম তাই বিশ্বাস। তবে মাঝপথের তোমার পরিবর্তন দেখে আমি হতভম্ব, আমি হতাশ। আজ আমার এটা ভেবে কষ্ট হয়, তোমার দেখানো ভালোবাসা পুরোটাই ছিল তোমার করা অভিনয়। শেষ যেদিন তুমি আমার থেকে শেষবারের মতো বিদায় নিলে, আমি মনের ডাকে চিৎকার করে তোমাকে ডেকেছিলাম, তুমি দাওনি আমার সেই ডাকে সাড়া। মানতে হবে তুমি নিখুঁত একজন অভিনেত্রী, তোমার অভিনয়টা ছিল সেরা। আমার বিকল্পে হয়তো তোমার 1000 জন ছিল, তবে আমার জীবনে কেউ ছিল না শুধুমাত্র তুমি ছাড়া। আজ তুমি অন্যের হাত ধরে পূর্ণতার পথে হাঁটো, আর আমি ব্যর্থতার পথে হাঁটি একা দিশেহারা। আমার বয়সটা খুবই অল্প, আর এই অল্প বয়সে বুকে জমা আছে দুঃখ শত শত। তোমার অভাবে প্রতিনিয়ত আজ আমার চোখে ঝরে অশ্রু, বর্ষার বাঁধ ভাঙা স্রোতের মতো। তোমার করা আঘাতের যন্ত্রণাটা ছিল ঠিক তেমন, দুর্ঘটনায় ছটফট করে মৃত্যুর যন্ত্রণাটা যেমন। ভাগ্যিস পুনর্জন্ম বলতে কিছু হয় না, যদি পুনর্জন্ম বলতে কিছু হতো তাহলে আমি সেজন্মে তোমার পিছু নিতাম, ভালোবাসার অভিনয় করে একদিন ছেড়ে যেতাম, তোমাকে বুঝিয়ে দিতাম বিচ্ছেদের ব্যথাটা আসলে কেমন। চোখের পানি আমাকে অভিশাপ দেয় আর বলে, তুই কার জন্য আমাকে মাটিতে ফেলছিস, যে তোকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে।